আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, দ্রুত হিচকি বন্ধ করার সহজ উপায় কি তা আজকের এই ভিডিওটিতে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। জনসমাবেশে থাকুন কিংবা বাড়িতে, যে সময় হিচকি সমস্যা দেখা দিক না কেন তা বিব্রত অবস্থায় ফেলে দেয় আপনাকে, কি তাই না? যদি দ্রুত হিচকি বন্ধ করার সহজ উপায় না জানা থাকে তবে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় হিচকি উঠলে অনেকেই পানি খেয়ে ফেলেন। বিশেষজ্ঞরা বলছেন গরম খাবারের সঙ্গে ঠান্ডা খাবার খেলে কিংবা কোনো খাবার দ্রুত খেতে চেষ্টা করলে হিচকি সমস্যার সম্মুখীন হতে পারেন। এই সমস্যায় শুধু পানি একমাত্র সমাধান নয়, ঘরোয়া অনেক উপায় রয়েছে যার মাধ্যমে দ্রুত আপনি হিচকি সমস্যা থেকে সমাধান পেতে পারেন। নাম্বার 1, লম্বা একটি শ্বাস নিন। এই শ্বাস ভেতরে অনেকক্ষণ ধরে রাখতে চেষ্টা করুন। এই কাজটি করার সময় অবশ্যই নাক বন্ধ রাখুন। শ্বাস বার করতে না পারার কষ্ট অসহ্য হয়ে উঠলে ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। কয়েকবার এই পদ্ধতি মেনে চললে হিচকি সমস্যার সমাধান হবে। নাম্বার 2, 2 কানে 2 আঙ্গুল ঢুকিয়ে শ্বাস বন্ধ করেও হিচকি সমস্যার সমাধান করতে পারেন। 1 চামচ মাখন ও চিনিও হিচকি কমাতে দারুণ কাজ করে। নাম্বার 3, লেবুর টক স্বাদ মুখের ডায়াফ্রাম পেশিগুলোকে উত্তেজিত করে। হিচকি ওঠার সময় 1 টুকরো লেবু মুখে রাখতে পারেন। নাম্বার 4, হিচকি সমস্যায় আরও একটি কার্যকর উপায় রয়েছে। ছোট একটা বরফের টুকরো মুখে রাখলে তা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। গলে যাওয়া পানি গিলে ফেললেও হিচকি সমস্যা থেকে মুক্তি পাবেন। নাম্বার 5, কোনো কিছু দেখে হঠাৎ ভয় পেলে বা আতঙ্কিত হলে হিচকি কিন্তু বন্ধ হবেই। তা কি আপনি জানেন? দ্রুত হিচকি বন্ধে অ্যান্টাসিড ট্যাবলেটেরও সাহায্য নিতে পারেন। অ্যান্টাসিডে থাকা প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম আপনার নার্ভগুলোকে দ্রুত শান্ত করতে পারে, যার ফলে হিচকি থেমে যায় মুহূর্তেই।